কয়েকদিন থেকেই আকাশটা মেঘলা, প্রতিদিন বৃষ্টি আসি আসি করেও আসে না। কিন্তু কেন আসে না তুমি কি জানো? আমি জানি না, তবে মনে হয় তোমার জন্যই আসে না। প্রতিদিনের মতো আজও আকাশটা অনেক মেঘলা, মনে হচ্ছে আজ কিছুক্ষণের মধ্যেই তুমুল বেগে বৃষ্টি আসবে। চারিদিক হিম হিম করে বাতাস বইছে, পাখিগুলো আপন নীড়ে ফিরে চলেছে, অনেক সুন্দর আবহাওয়া। এই সময় কার না ভালো লাগে বলো? আমার কাছে অনেক ভালো লাগছে, তোমাকে খুব মনে পড়ছে, আর তোমাকে নিয়ে বৃষ্টিতে ভিজতে খুব ইচ্ছা করছে। কিন্তু কি করব বলো, আজ তুমি আমার পাশে নেই, তুমি যে অনেক দূরে, অনেক দূরে। জানি এখন আর তোমার বৃষ্টি ভালো লাগে না, তুমি বৃষ্টিতে ভিজতে চাও না আর। জানালার পাশ দিয়ে শুধু আনমনে বাইরে তাকিয়ে থাকো। আমার কথা কি তোমার একটি বারও মনে পড়ে না? তোমার কি মনে পড়ে না সেদিনের বৃষ্টিতে ভেজার কথা? ওই যে সেদিন যে তুমি বললে, দেখো না বাইরে কত সুন্দর বৃষ্টি হচ্ছে, চলো না বৃষ্টিতে ভিজি। তারপর দুজনে আনন্দে আত্মহারা হয়ে বৃষ্টিতে ভিজলাম। বারবার শুধু তোমার মুখের দিকে আমি চেয়ে থাকতাম, তুমি বলতে, পাগলের মতো কি এমন দেখছো? এলোমেলো চুলে তোমার বৃষ্টি ভেজা মুখখানা দেখতে যে বড্ড ভালো লাগে আমার। তোমার কি এসব কিছুই মনে পড়ে না? জানি এখন তোমার কিছুই মনে পড়ে না, এখন তুমি আর সাত রঙা তুলিতে আমার জল ছবি আঁকো না। তাতে কি বলো, বৃষ্টি ভেজা কান্নার মতো আজও আমার হৃদয় কাঁদে। কেন জানো, শুধু তোমায় মনে করে। এখন আর তোমার মতো করে কেউ আমার হাত দুটো ধরে বলে না, চলো না একটু বৃষ্টিতে ভিজে আসি, একটু গান করি। সত্যি আজ তোমাকে খুব মিস করছি, এখন বৃষ্টি এলে আমি আর ভিজি না, একা একা ভিজতে একদমই ভালো লাগে না। কল্পনায় ভিজি তোমাকে নিয়ে, কল্পনাতে ভিজতে আমার যে বড্ড ভালো লাগে, কারণ আমি তোমাকে এখনো অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি।